ভাইয়ের বাড়িতে আসছি। একটা মিলে মারে ওইদিকে যাবো না আমরা। এই সবুজ ভাই জায়গা হবে না, জায়গা হবে না ভাই। আচ্ছা আচ্ছা আর দে আরে আল্লাহ অনেক ভিতরে আসে না, ভিতরে বেশি তো সেই জন্য রেল লাইনের পর আরেকটা নৌকা আসতে হয়। বস্তাটা দিয়ে দেন, বস্তা দিয়ে দেন না। আপনারা নিচে তো পুরাটাই পানি। আপনারা একজন ব্যাগ ট্যাগ আপনার এখানে রেখে গেলে সমস্যা হবে না তো ভাই? আপনি এদিকেই থাকেন, আমরা এক জায়গায় যাতে না হয়। আমাদের এই বোট টোটোর দিকে নামানো হচ্ছে, স্পিড বোট। আর সামনে গোটা সিরিয়াল করে এরকম একটা স্পিড বোট নিতে পারতাম আমরা। তেল সহলে আস্তে ধীরে যেতে হবে।
আরে কি একটা দাঁড়া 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 লোড হয়েছে হ্যাঁ লাগাই দাও লাগাই দাও লাগাই দাও আসসালামু আলাইকুম। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দ্বিতীয়বারের মতো আমরা ফেনী নোয়াখালী অঞ্চলের বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ কার্যক্রম চলমান রাখছি। তৃতীয়বারের ত্রাণ কার্যে এবার আমরা ভারী খাবার হিসেবে চাল, পানি, ওষুধ, শিশুদের ওষুধ, মসুরের ডাল, শিশু খাদ্য হিসেবে সুজি, চিনি, লবণ, আমাদের সয়াবিন তেল সহ শুকনো মরিচ, পেঁয়াজ, আলু এবং নিত্য প্রয়োজনীয় যে জিনিস সেগুলা সম্পূর্ণ বিনাশ্রমে স্বেচ্ছাশ্রমে আমরা এই কার্যক্রম হাতে নিয়ে চলমান করতেছি। তো ইনশাল্লাহ সকালে দোয়া করবেন যেন এরকম মানবতার আত্মসেবায় সকলে নিয়োজিত হতে পারি। তো সকলের পেশায় একটি ঘোষণা, সেটা আমরা আগামী কালকে সকাল 6টায় রওনা দিব চিটাগাং থেকে এবং ফেনী মোহরী ব্রিজের পরে আমরা 3 দিনের একটি অস্থায়ী ক্যাম্প করেছি। যে অস্থায়ী ক্যাম্প থেকে সরাসরি প্রত্যন্ত অঞ্চলে আমাদের সকলের অনুদান এবং এই ত্রাণ কার্য যেন পৌঁছাতে পারি সঠিক জায়গায়, সেই লক্ষ্যে ফেনীর কিছু লোকাল স্বেচ্ছাসেবক এবং আমাদের চিটাগাংয়ের 2টি টিম সার্বক্ষণিক যোগাযোগ করে ওখানে ভ্যান এবং স্পিডবোটের মাধ্যমে দূরের প্রত্যন্ত অঞ্চলে আমাদের এই ত্রাণ কার্যগুলো পৌঁছানোর ব্যবস্থা করা হয়েছে। তো চিটাগাং থেকে যদি কেউ অ্যাড হতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব সকলের ত্রাণ কার্যগুলো সঠিক এবং প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে দেওয়ার। ধন্যবাদ।